হ্যালো বন্ধুরা, আজকে বুধবার আবার একটা নতুন সকালে নতুন একটা ব্লগ নিয়ে হাজির হয়ে গেছি। আর আজকে ওই যে পুজো হয়ে গেছে, চা খাওয়াও হয়ে গেছে। আর নাতনির এখন স্কুল ছুটি, তাই ওর মা বাড়ি আছে। আর হচ্ছে ছেলে অফিস বেরিয়ে গেল খেয়ে। আর এখন হচ্ছে আমাদের রান্না শুরু হয়ে গেছে। রান্নায় হচ্ছে আজকের কুমড়ো আলুর তরকারি হবে, আর বেগুন ভাজা হবে, আর হবে মাংস, আর ডাল সব রয়েছে। সেদিন ডাল করেছিলাম কালকে, সেই ডালটা রয়েছে। আর এখানে হচ্ছে আলু টালু ভাজছি। আজকে এমনি এমন কিছু মেনু নয়, ওই মাংসটা হবে। একঘেয়ে মাছও রয়েছে, সবই রয়েছে এখানে। মাংসের সব এই যে বেটে রেখে দিয়েছি, দেখতে পাচ্ছেন। গরম জল করেও রাখা আছে রান্নায়। আর একটু বলাইটাকে কাজে লাগিয়েছি, বাগানের কাজ। আর হচ্ছে আমার ঘরেরও টুকটাক কাজ আছে, তাই জন্য কাজে লাগিয়েছি। দেখতে থাকুন ব্লগটা, কেমন লাগে জানাবেন। আর এই রান্নাটা দেখুন। ধনে জিরে প্রতিদিন যেরকম মশলা দিই সেই রকমই মশলা দেবো। তো আদা গুঁড়ো দেবো, আদা পেস্টটা রেখে দিয়েছি, মাংসেতে দিলে ভালো লাগবে। অল্প আছে, বাটা হয়নি, মানে আদা কিনে তোলা আছে, বাটার সময় হয়নি, বাটবো এখন। এটা কাজে লাগিয়ে দিই, হাতের সামনে আছে। কুমড়োটা দিয়ে দিলাম। কুমড়োটায় জল দিয়ে দিলাম, হতে থাক। হলুদ দিইনি, হলুদ দিতে ভুলে গেছি। কি রাঁধুনি আমি, হলুদ দিতে ভুলে যাই। এই যে নাতনি কেক খাচ্ছে সকালবেলা। এই দেখো, হাই বলো, হাই বলো, গুড মর্নিং বলো, গুড মর্নিং বলো। বলো তোমরা সবাই কেমন আছো? ভালো আছি।
বলো, তোমরা সবাই কেমন আছো? হ্যাঁ ঠিক আছে, তুমি খাও। আর এই যে আমাদের পুজো হয়ে গেছিলো, এই যে হয়ে গেছে। নিচের আলোটা না কেটে মতো গেছে, অল্প জ্বলছে আর কি, এটা খবর দিতে হবে। আর এই যে টেবিলের অবস্থা খুব খারাপ, টেবিল সব গুছোতে হবে। দোকান খোলা আছে, মেসার দোকান খোলা আছে। এই যে বিছানাপত্র সব এই যে ক্লিন হয়ে গেছে, এখানে এই যে সব হয়ে গেছে, সোফা টোফা কমপ্লিট, এই যে সব হয়ে গেছে। এখানেও গুছোনো মোটামুটি, ঝাড়া পোঁছা হয়ে গেছে, বাগানে কাজ চলছে, পরে দেখাবো। সোফা টোফাগুলো একটু বাদে গুছোবো, সব একসঙ্গে হয় না, সকালবেলা অনেক কাজ থাকে, সব একসঙ্গে করতে গেলে ঝামেলায় পড়ে যাব। টুকটুক টুকটুক করে কাজ করলে অনেকটা কাজ এগিয়ে যায়, আর হুটপাট করে কাজ করলে সব কাজ তালে গলে খিচুড়ি পাঠিয়ে যাবে। ওরা শুনছে আমি কি বলছি, ঠিক আছে, দেখতে থাকুন। তরকারি হচ্ছে, কুমড়োর তরকারিটা হয়ে গেছে, এবার নাবিয়ে ফেলবো। কুমড়োর তরকারিটা হয়ে গেছে, এবার নাবাবো। ও দাদাকে খাইয়েই ছেড়েছে, খেতেই হবে দাদাকে। একদিকটায় বেগুন ভাজা বসিয়ে দিই, আর একদিকটায় মাংসটা বসিয়ে দিই, নাহলে নাতির অনেক দেরি হয়ে যাবে। কি যাচ্ছে রে? আচ্ছা, তেল দিয়ে দিই মাংসটায়। মাংসটায় তেল দিয়ে দিই, দেখুন। আলুটা দিয়ে দিলাম, দেখ লজেন্সটা খেতে পাচ্ছে না, কি কাণ্ড করছে।
ওরা তো অর্ধেক জিনিস খেতে পারে না। খুব দুষ্ট হয়ে গেছে। তেল ছিটকে, বেগুনেও তেল ছিটকে। এখানে পেঁয়াজ, রসুন, টমেটো বাটা দিয়ে দিলাম মাংসতে। এটা দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনে, জিরে, আদা, যেটুকু ছিল দিয়ে দিলাম। এবারে বেগুন ভাজাটা দেখি। শীতের বেগুনে ভীষণ তেল খায়, কমিয়ে দিই। জায়গা ওখানটা একটু করতে হবে। অনেকদিন গুছানো হয়নি ওই তাকটা, টাইম পাওয়া যাচ্ছে না। পেঁয়াজটা আছে দিয়ে দিলাম, রেখে দিয়ে কি হবে। নুন দিলাম,
নুন দিয়ে দিলাম। তেলের মধ্যে একটু চিনিটা দিলে রঙটা ভালো হবে। নাতনি মাছ খেতে চাইছে না, ওই জন্য একটু মাংস করলাম। মাংসটা যদি একটু খায়, তাও তো মিক্সিতে করে খাওয়াতে হয়। খাওয়ার নামে ভীষণ অশান্তি, ভীষণ জ্বালা। খাওয়ার নাম খেতে চায় না একদম। হ্যাঁ হ্যাঁ, কে এসছে? সে আবার বের করা হয়নি এখনো কিছু। একটু ঘুরে আসতে বলতো ওকে। এই সকালবেলা হয় নাকি? বাসনের জন্য এসছে। সকালবেলা হয় রান্না বান্নার মধ্যে। মাংসটা কষি ততক্ষণ, তারপরে আসছি। মাংসটা ছেড়ে দিলাম। এবার হলুদটা দিয়ে দেবো। হলুদ দেওয়া হয়নি। এটা চাপা দিয়ে দিলাম, আস্তে আস্তে হোক। আস্তে আস্তে হোক, তবে মশলাটা ভালো জমবে। এর ভেতরে যে মশলাটা আছে, তবে আস্তে আস্তে হবে। কমিয়ে দিলাম, ধীরে সুস্থে হোক। এই মাংসটা এইরকম হয়েছে। এই যে জল মরে এসছে, একটু বাড়িয়ে দিলাম। মাংসটা হয়ে একটু জল দিয়ে দেবো। চাপা দিয়ে দিলাম, হোক। এই দেখুন, শোকেসটা গুছিয়ে নিচ্ছি, কারণ শোকেসে বড্ড কদিন ধরেই পরিষ্কার করব করেও করে উঠতে পারছি না, কারণ বড্ড অপরিষ্কার হয়েছিল। একটু ধুলোগুলো ঝেড়ে নিলাম, কারণ সামনেই রান্নাঘর তো খুব ধুলো পড়ে। আর ধুলো হলে আমার এমনিও ডাস্ট অ্যালার্জি আছে, তার মধ্যে আবার যদি ধুলো হয় তাহলে আর দেখতে হচ্ছে না। আর ধুলো ঝাড়লে এমনি আমার হাঁচি কাশি শুরু হয়ে যায়, সর্দি টর্দি লেগে যায়। ওই জন্যে এইগুলো একটু পরিষ্কার করে নিই। যখনই হাতে সময় পাই তখনই একটু ঝাড়াঝুড়িটা করে নিই। আর একটু করে নিলে কি হয়, পরিষ্কারও থাকলো, হাতের কাজটা সেরেও ফেলা গেল। আর এই কী করব,
আর কুচ খাচ তো অনেক জিনিসই থাকে। আর এই দেখুন, এটা একটা খুব সুন্দর মাটির, পোড়া মাটির শঙ্খ। এটা আমাকে একজন গিফট করেছে, আমার পাশের বাড়ি। ওরা গিয়েছিল বাঁকুড়ায়, সেখান থেকে এনেছে, বিষ্ণুপুর বাঁকুড়া ওই সব জায়গায় গিয়েছিল, আমার জন্য এটা এনেছে। আমি এই পুজো টুজো করতে ভালোবাসি তো ওই জন্যে। আর এটা বাজেও, কিন্তু সন্ধেবেলা বাজাই, খুব ভালো লাগে। বেশ পুরো শাঁখের মতোই আওয়াজ হয়, খুব ভালো। আর দরকারি টুকিটাকি জিনিসপত্র এই দেখুন গুছিয়ে গুছিয়ে রাখছি, যেগুলো দরকার। এদের তো একটা জিনিস তো এই দিক থেকে ওদিক হলেই তো আমাকে চেপে ধরবে, কোথায় রেখেছো, কোথায় রেখেছো, কোথায় রেখেছো। তা সেই জন্যে বাবা বুঝে বুঝে রাখছি, কোথায় রাখা যায় বলে। এইটা হচ্ছে নাতনির একটা ওই ঘূর্ণি, আবার ওই ফুঁ দিলে সাবান জলের মতো হয়, ওই মেলা থেকে কিনেছে। আর ওদিকে গোবিন্দর মা আমাকে একের পর একটা প্রশ্ন করেই যাচ্ছে, ও বড় বউ আমি এটা কী করবো, ওটা কী করবো। আর ওদিকে বলাইদাকেও কাজে লাগিয়েছি, বলাইদাও কাজ করছে, এই বক্সের ভেতর টেতরগুলো একটু পরিষ্কার করছে। আর আমি এই দিকটা একটু গুছিয়ে নিচ্ছি, ওই তাহলে ফাঁক পেয়েছি, হাতে সময়, রান্নাও শেষ হয়ে গেছে। আর এই দেখুন, এই ছোটো ছোটো জিনিসগুলো না আমার নাতনি এই মেলাতে যায়, ওর মা আর ও দুজনে কেনে ওই ঘাস ফুলের এইগুলো ফুলদানি। আর এইগুলো হচ্ছে টুকিটাকি আমার দরকারি জিনিসপত্র, যেগুলো সেফটি পিন, এটা ওটা ওই ছোট্ট জায়গাটায় রাখি, যে হাতের সামনে যাতে ঝট করে পেয়ে যাই। আর এইগুলো হচ্ছে ওই যে চার্জার, যেগুলো ওই নিয়ে যেতে হয় অনেক সময়, মানে গাড়ি টাড়িতে দরকার হয় ফোন চার্জের জন্য। আচ্ছা, আর এটা হচ্ছে দেখুন ওই নাইট ল্যাম্প, এটা খুব সুন্দর জ্বলে, এটাও মেলা থেকে কেনা। আমাদের এখানে মেলা বসে মাঝে মধ্যে, বেশ ভালো, মানে টুকটাক জিনিসপত্রগুলো কিনতে, এগুলো খুব দরকারি জিনিস, হেভি কিছু না। আর এই দেখুন, আমাকে একজন সানগ্লাস গিফট করেছিল, সেই সানগ্লাসটা এই বেড়াতে টেড়াতে গেলে পরি, কিন্তু কি আমার চোখে পাওয়ার আছে তো খুব অসুবিধে হয় সানগ্লাস এমনি পরলে, কিছু দেখতে পাই না, খুব অসুবিধে। বাইফোকালের তারপরে এই দূরের দেখতে পাবো না, এই আর কি অসুবিধে হয়। আর এটা মা শারদার ছবি, পা ছড়ানো, এগুলো রাখলে বলে খুব ভালো, নেগেটিভিটি হয়ে যায়, দূর হয়ে যায়, ভালো, তার জন্যেই এগুলো রাখা। আর সব সময় তো এগুলো হাত দিয়ে পরিষ্কার করি না, পরিষ্কার থাকি তখন ধরি এগুলো। আর এই দেখুন হয়েও গেছে প্রায় গোছানো, আর গুছিয়ে গুছিয়ে এগুলো রেখে দিচ্ছি। এটা নাতনির একটা ছবি, এই টুকটাক প্রচুর জিনিস, একটা শোকেসের মধ্যে যে কী নেই তার ঠিক নেই। এই ফুলটা একটা মেলা থেকেই কিনেছিলাম, ওই আবার রেখে দিই, একটু ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে ইয়ের জল করে, শ্যাম্পুর জল করে ধুয়ে টুয়ে পরিষ্কার করে রেখে দিই। বাইরে রাখলেই তো ধুলো পড়ে, আর প্লাস্টিকে রাখলেও ভালো লাগে না, এই জন্যে আর কি এর মধ্যে করে রেখে দিই। যাক, সব গোছানো হয়ে গেল এদিকটা, আর ঠিক আছে হয়ে গেল দেখুন। আর ওদিকে বলাইদাও কাজ করছে, সেটাও দেখুন, কারণ পরিষ্কার একটু আমার অভ্যেস, সব কিছু পরিষ্কার রাখা। এখানে ঠাকুরের বাসন টাসন সব থাকে, ওই জন্য বলাইদাকে দিয়ে এগুলো একটুখানি পরিষ্কার করাচ্ছি, ধুলো টুলো পড়ে তো। আর সব সময় কখন হাত দেওয়া তো ওগুলো তো যায় না সব সময়, ওই যখন প্রয়োজন পড়ে তখনই, ওই জন্য ধুলো টুলো পড়ে, ওই জন্য সাবান জল দিয়ে পরিষ্কার করে গুছিয়ে রাখছি। ঠিক আছে, আর দেখতে থাকুন। এই যে মাংস, নাতি খেতে বসে গেছে, ভাতটা বসাবো, গরম গরম খেতে হবে। আর এখানে কোথায় গেল, এটা মাছ, এই যে আমাদের এটা বেগুন ভাজা করেছি। আর এখানে হচ্ছে এই আলু কুমড়ো তরকারি। আমার নাতির খাওয়া হয়ে গেছে, বসে মোবাইল দেখছে, এই যে নুনটি বসে মোবাইল দেখছে।
উমা পড়ে যাবে তো, ওর ভেতর দিয়ে পড়ে যাবে। মাম্মা সুন্দর মেকআপ হবে, হ্যাঁ শুটিং আছে, তাই ওই তো আজকে তো কাবুলিওয়ালা। কাবলিওয়ালা শুটিং আছে, আমরা দুজন মেকআপ করব। তো শুটিংটা আগে দেখানো যাবে না। না, শুধু মেকআপটা দেখাতে পারবো। হ্যাঁ, এগুলো সব গোছানো হয়েছে এর ভেতর, এই ভেতরে সব বাসন টাসন ছিল, এর মধ্যে সব গোছানো হয়েছে। আর বাইরে যাই চলো, গোবিন্দ মা এই যে বাসন টাসন মাজছে। এখানে হ্যাঁ মেঘলা করে রয়েছে একদম আকাশটা, আকাশটা পুরো মেঘলা। ওই একটুখানি যেন সেই দেখা যাচ্ছে সূর্য, হ্যাঁ খুব কষ্ট করে বেরোনোর চেষ্টা করছে কিন্তু পাচ্ছে না, মেঘে সব ঢাকা। জামা কাপড়গুলো দেখি কতটা কি শুকোলো। পালং শাকগুলো বেশ বড় বড় হয়েছে। একদম মানে সুন্দর হয়েছে। ধনে পাতাগুলো একটু বেরোতে সময় লাগবে গো। হ্যাঁ ও ওই দানাগুলো ছড়িয়ে দিয়েছেন, এক জায়গায় দিয়েছেন তো। ওই জবার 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 যে এটা ছেলে এনেছিল ওই দানাগুলো তো, হ্যাঁ এই তো চিহ্ন করে রেখে দিয়েছি একদম উল্টো পাল্টা। হ্যাঁ ঠিক আছে, ওটাই চিহ্ন করা হয়েছে, ঠিক আছে। হ্যাঁ লাঠি দিয়ে বিড়ে করা আছে। চিহ্ন তখনই দানা। গোলাপগুলো কি সুন্দর হয়েছে। এই মাছি বসেছে। সকালবেলা চারটি সবজি কিনলাম। কাল গোবিন্দ মা সব ফুলগুলো ধুয়ে দিয়েছে। আমি এসে দেখছি বাইকে কিরম জবাটা হয়েছে। এই দেখো গোলাপের কালারটা দেখছেন, খুব সুন্দর কালার। এই যে কত বড় হয়েছে দেখুন, বলেছিলাম দেখাবো এই গোলাপগুলো। এই যে কি সুন্দর কালার। সব কুড়ি আসছে সব গাছগুলো। এই গোলাপের এই যে পোকা লেগেছে দেখেছেন, একটু না লক্ষ্য রাখলেই গন্ডগোল। একটু না লক্ষ্য রাখলেই গোলাপে পোকা লেগে যায়। বীজ দেওয়া হয়েছে তা সত্ত্বেও এই অবস্থা। এইগুলো কুড়ি এসছে, এই যে এটা দেখেছেন লিলিগুলো, ক্যাকটাস লিলি কি সুন্দর। ফোকাস। আর একটা গোলাপ দেখুন, এই যে কালারটা দেখুন, অরেঞ্জ। অরেঞ্জ যে চন্দ্রমল্লিকার কালার এসছে দেখুন কত সুন্দর। বলেছিলাম বলে সব দেখাবো। কালারটা এইটা একই, এইরকম হয়েছে, বড় বড় হয়েছে বেশ। এই চন্দ্রমল্লিকাটা বেশি বড় হয়েছে। আর এইগুলো সব কুড়ি এসছে। এই যে ভিডিও দিচ্ছি, কুড়ি এসছে। হ্যাঁ জবাটা এই যে তুলেছি, জবাটাও বড় হয়েছে। বলাই দেয় সব করে, আমরা কিচ্ছু করতে পারি না।
আমাদের এই বলাইদা সব করে বলাইদা। কি করছে দেখুন এরা দুজনে উপরের ঘরে। এই যে আমরা এখন পড়াশোনা করছি, ও বাবা কি পড়াশোনা হচ্ছে শুনি। এবিসিডি লেখা হচ্ছে। এটা বাহ, মার্কার পেন দিয়ে? সব সময় দুষ্টু। এই তো আই হয়ে গেল। যে, মার ও এই কীর্তি করে। এটা মোছা যায় না। আর অন্য জায়গায় খাই আচ্ছা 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 ওখানে আচ্ছা। 1 2 লিখতে হবে। এই দেখুন উপরের ঘরটা এই তাহলে দেখে নিন। এই যে 1 2 লিখে নাও। এইখানে এই যে, আচ্ছা আমি চোখ বন্ধ করে রাখি। হ্যাঁ রে, ও জল খেয়েছিল। হ্যাঁ বলে এটা সার দেবে বলে যাচ্ছে। এগুলো কি ধুলো পড়েছে গো বলাইদা। একদিন আসবো, হ্যাঁ ফের একদিন ফাঁক পেলে আসবো। একটুখানি এসে না সব গ্রিল ফিল্ড গুলো সব ধুলো পড়েছে আমার। এত ধুলো কোথা থেকে আসে কে জানে। এবার শীতকাল তবু আর কম আছে, গরমকাল আরো ধুলো। পরিষ্কার করেছো ফ্লাক্সটা? গোবিন্দ আমার অনেক কাজ করে টুকটুক করে। আমার লোকগুলো খুব ভালো হয়েছে। দেখি বাইরের দিকে একটু যাই। আমার চটি কই? তোমাকে এখন দেখানো যাবে না, এলো গায়ে বসে আছে, আলু ধুচ্ছে। আলো কর্তামশাই ওই যে আলু ধুচ্ছে, হাফটা দেখাই এইরকমভাবে, বুঝেছেন? কত কাজ করে দেখুন। আপনাদের কর্তারাও কাজ করে, আমার কর্তাও কাজ করে। এই যে প্রমাণ প্রমাণ রেখে দিলাম ভিডিও করে, একদম কেউ বলতে পারবে না এই কথা যে উৎপলদা কাজ করে না। হ্যাঁ বাবা, হ্যাঁ একদম প্রমাণ। মনে হয় দাদা মনে হয় মনে হয় 6টা 6:30 এই দেখুন শ্বশুর বয়ে খেতে বসে গেছে আমাকে ফেলে, কিন্তু খুব অন্যায়। না আমার পেটটা ভর্তি, একটু পরে খাবো। ওদের বললাম তোমরা খেতে বসে যাও। নে ওটা নে না। না ওটা বড্ড ছিবড়ে ছিবড়ে মাংস লাগে, হাড্ডি খুঁজছে। কুমড়োর তরকারি ঠিক আছে? ওটা কি খাচ্ছ? কুমড়ো। কুমড়ো ভালো হয়েছে? ইঁচড়, হ্যাঁ ওই ইঁচড় ভেবেছিলাম, তুমি বার করো নি। আমি কি করে জানবো? মৌ তো গরম করছে। জল পাক এ মৌ, কিছু বার করা হয়নি। কি বাবাই বলছে? ডালটা গরম হয়েছে? এতই গরকে পিজে রয়ে গেল। আর রাত্রিরে তাহলে ভাত করে দেবো, ওইগুলো ভাত দিয়ে খেয়ে নেবে। এটা কি হচ্ছে, দুধ বসিয়েছিস? গরম হয়ে গেছে? না না না, দুশোটা দেওয়া আছে, গরম হয়ে গেছে। আচ্ছা নাতনি খাবে কেন? এখন কি করে খাবে, ও তো চলে যাবে রেডি হয়ে। ও আচ্ছা, তাহলে বন্ধুরা আজকের এই আমাদের লাঞ্চ দিয়েই আজকে শেষ করছি ভিডিওটা। অনেকটা বড় হয়ে গেছে, আর বড় করতে চাই না। ঠিক আছে, সবাই একটা লাইক দেবেন, সাবস্ক্রাইব করবেন যারা নতুন, আর কমেন্টে জানাবেন কীরকম হচ্ছে। ঠিক আছে, আচ্ছা আজকের মতো বাই, টাটা।